আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে নতুন আরেকটি ইটিং চ্যালেঞ্জ নিয়ে শুরু করব। আর আজকের ইটিং চ্যালেঞ্জটা হবে ডিম। আর আজকে ডিমের ইটিং চ্যালেঞ্জটা হলো একটু ভিন্ন ধরনের। আপনারা আমার চ্যানেলে আগে আমার দুই চাচাতো ভাই ফুফাতো ভাই ইটিং চ্যালেঞ্জটা দেখতে পেয়েছেন, কিন্তু আজকের ইটিং চ্যালেঞ্জটা হলো একটু ভিন্ন প্রকৃতি। সেটা হলো এই যে বাম হাত, এটা ইউজ করা যাবে না, সম্পূর্ণ ডান হাতটা ইউজ করতে হবে এবং ডান হাত দিয়েই ছিলতে হবে, ডান হাত দিয়েই খেতে হবে। তো 4টা ডিমের জন্য আমরা নিচ্ছি 4 মিনিট সময়। তো দেখা যাক যে 4 মিনিটের ভিতরে আপনাদের আপা কয়টা খেতে পারে আর আমি কয়টা খেতে পারি। তো সেক্ষেত্রে দেখা যাবে যে কে জয়ী হয়। তো দেখা যাচ্ছে যে 4 মিনিটে আপনাদের আপাই আজকে আগে শুরু করবে এবং তারপরে আমি আজকে চ্যালেঞ্জটা নিব। তো শুরু করা যাক, আমি টাইমটা শুরু করে দিচ্ছি। আমি আবারও কিন্তু ইটিং চ্যালেঞ্জের নিয়মটা বলে দিচ্ছি। জাস্ট ডান হাত ব্যবহার করা যাবে, এক হাতেই ছিলতে হবে, এক হাতেই খেতে হবে। তো 4 মিনিটের ভিতরে আপনাদের আপা কয়টা ডিম শেষ করতে পারে সেটাই এখন দেখার বিষয়। তো দেখা যাক। সো টাইম স্টার্ট হচ্ছে এখন। দুই হাত দিয়ে ছিলে সুবিধা ভালো হতো। না, তাহলে তো চ্যালেঞ্জের মজাটা রইল না, যদি 2 হাতে ছিল হইতো। ডিসকোয়ালিফাইড হয়ে যাবে আরেকবার যদি বাম হাত লাগানো হয়। মন থাকে না। না, কারণ একবারই সময় সুযোগ দেওয়া হয়েছে তাই। সো মনে হয় 4 মিনিট আমরা সময় বেশি নিয়ে নিচ্ছি, মনে হইতেছে ও মনে হয় পেরে ফেলতে পারে। মাত্র 1 মিনিটে অলরেডি 2টা ডান। সো 4 মিনিট সময় দিছি, যে দেখা যাক যে এর ভিতরে যদি হয়ে যায় তাহলে তো হয়েই গেল। 1 মিনিট 24-25 অনেক সময়। 4 মিনিট আসলে আমার মনে হয় বেশি হয়ে গেছে, 3 মিনিট বেটার ছিল। যাই হোক, যেহেতু 4 মিনিট দিছি 4টা ডিম, আমি ভাবছি যে হ্যাঁ আবার বাম হাত খাও, বাম হাতটা পিছনে রাখো, তাইলেই তো হলো। সো আমার মনে হয় আমি কথা বলতে বলতে আগে ফাটায় রাখছিল, না হলে এত তাড়াতাড়ি যেভাবে ফেলে যেতেছে সেটা আসলে বলতে পারতেছি না। ফাটায়নি। সো 2 মিনিটে তার 3টা ডিম অলরেডি ছিলা হয়েও গেছে এবং খাওয়া হয়ে যেতেছে। সো কীভাবে কি সেটা জানি না। তার জিনিসটা কিন্তু খুব এনজয় করার মতো হচ্ছে, যে এক হাতে এক, তারপরও 2বার হাত দিয়ে ফেলছে। 3বার যদি দেয়, মন থাকে না। 3বার যদি দেয় তাহলে কিন্তু সে ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। আমি চান্স দিলাম। আমি কি পারবো দর্শক? যদি আপনারা আমার সাথে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি অবশ্যই পারবো। এর আগের রিটিং চ্যালেঞ্জটা অবশ্য ছিল যে পানি ছাড়া, কিন্তু আজকে পানিটা লাগবে এই কারণে যেহেতু ডান হাতে একটু কষ্টটা বেশি করতে হবে। এক হাত দিয়ে ছিলা আসলে আমি পারবো কিনা জানি না। ওনার নৌক আছে, যে আমার নৌক নাই, আমার আঙ্গুলের নৌক নাই, তো ছিঁড়তে আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে। সাতচল্লিশ, 48, 49, 50, 51, 52, 53, 54, 55। যাক, 3 মিনিট 58 সেকেন্ডে আপনাদের আপা কাভার করে ফেলছে। এখন আমাকে জিততে প্রয়োজন 4টা ডিম, 3 মিনিট 57 সেকেন্ড। সে কিন্তু 4টাই খেতে পারছে। তো আমি জানি না আমি কতটুকু কি পারবো, কারণ ডান হাতে ছিল ইটস টু মাচ টাফ, তার উপর আমার নখ নাই, আমি কিন্তু আগেই বলেছি। তো দেখা যাক, টাইমটা রিসেট করে দিই এবং শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আপা 3 মিনিট 58 সেকেন্ড। তো আমাকে জিততে হলো প্রয়োজন 3 মিনিট 57 সেকেন্ড। পারবো? কি বলেন আপনারা? ইনশাল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন, ইটিং চ্যালেঞ্জে থাকেন, তো আমি চেষ্টা করে দেখতে পারি আর কি। যেহেতু এটা আমার প্রথম করা হাতে, তো সো একটু কষ্ট তো হয়েই যাবে। তো দেখা যাক কতটুকু কি পারি। আপনারা সাথে থাকলে অবশ্যই ইনশাল্লাহ পারবো। তো আপনাদের ভাইয়া এখন শুরু করবে। দেখি 4 মিনিটে ও 4টা ডিম খেতে পারে কিনা। আমি তো পেরেছি, দেখি ও পারে কিনা। তাহলে চলো। 3 মিনিট 57 সেকেন্ড আমার লাগবে। তো এই যে চামচ নিয়ে নিছি, এটা তো বাইরে আছে, সো তাহলে ও এই জন্য তুমি চামচ নিছো, আমি তো বুঝি নাই এমনি চামচ নিয়ে
যেহেতু আমার নখ নাই, দর্শক আমি আগে বলছি যেহেতু নখ আছে তো এই কারণে নখের ব্যবহার করছে, আমার তো নখ নাই, তাই আমি চামচটা নিয়ে নিয়েছি বাইরে বাইরে খোলার জন্য। সো স্টার্ট করতেছি, তো টাইম স্টার্ট নাও। নাম দিও আসলে নখ নাই, যার কারণে মনে হয় না আমি এর আগের ইটিং চ্যালেঞ্জটা হেরে গেছি। এবার মনে হয় সমান সমান হতে পারি, আমি জানি না আসলে দর্শক, আমার নখটা আসলে গতকালকে কেটে ফেলছি, যদি থাকতো আমার মনে হয় একটু আমার জন্য অনেক বেশি ভালো হতো। দেখতেই পারতেছেন যে আমি শিলটা আমার খুব বেশি অসুবিধা হচ্ছে, যেটা হাতে এটা ইউজ করতে পারবো না, তো এটা আমি পিছিয়ে নিয়ে নিলাম। বিসমিল্লাহ। আল্লাহ একবারে মুখে দিয়ে দিচ্ছে, বুদ্ধি দেখছেন, তিনোটা একসাথে ফাটাই ফেলছে। তোমার অলরেডি কিন্তু 1 মিনিট হয়ে গেছে। খোসাগুলো ঝামেলা করতেছে খুব। হ্যাঁ, খাওয়ার সময় খোসাগুলো খুব আমার মুখের ভিতরে একটা বেঁধে গেছিল, তারপরে সেটা সব খেয়ে ফেলছে। এখন কি করবো, তাকে তো হারাইতে হবে। বেশি বেড়ে গেছে, এটা খুব কষ্ট করে থাক। ডিমই ফাটাই ফেলছে একদম। দর্শক মুখে একটা চলবে আর একটা ছিলা চলবে, কি বলে হাত মুখ দুইটাই নড়বে একত্রে। 1 মিনিট 40। তোমার কিন্তু 2 মিনিট অলরেডি হয়ে গেছে, 2 মিনিট হয়ে গেছে কিন্তু আসলে এটা তো আমরা হেরে যাবো না, সেটা কষ্ট দিতে বেশি। অনেক নরম, অনেক সময় সেটা খুব মজা হবে। 2 মিনিট 40 সেকেন্ড। অনেক বেশি কষ্ট দিতে আমাদের। আমার তো রান থেকে ফেটে গেছে, আমার কষ্ট দিতে। মনে হচ্ছে 3 মিনিটের মধ্যে পেরে দেবে নাকি? 3 মিনিট হয়ে গেছে, আরেক মিনিট আছে, আগে করো। এটা করি না বলে বলো, তুমি হার মানবে। না, আসলে সময় পর্যন্ত লড়ে যেতে হবে, যত কষ্টই হোক না কেন। জিতে হলে 3 মিনিট 30, 31, 32, 33, 34। পুরোটা শেষ করতে হবে, মুখে থাকতে কিন্তু পারবা না। পঞ্চাশ সেকেন্ড, আরো 10 সেকেন্ড আছে কিন্তু। তো আমার যতদূর মনে হয় যে আমি জিতে গিয়েছি 3 মিনিট 56 সেকেন্ডে। তো জিনিসটা আবার আপনাদেরকে এই 56 না, মিথ্যা কথা কয়, এই যে দেখেন প্রমাণ দেখাইতেছি। না, আমি বলি প্রমাণ দেখাইতেছি আপনাদেরকে আবার রিমাইন্ডার করে এটা অবশ্যই দেখানো হবে যে 3 মিনিট 56 না 4 মিনিট 2, হয়তো বা ও ইচ্ছা করে এটা আমি ইচ্ছা করে করি নাই, ক্লিক করেনি, তাই এটা আমরা আবার রিমাইন্ড করে দেখব যে কত সেকেন্ড। তো দর্শক, আমরা রিমাইন্ড করে দেখতে পেরেছি যে 1 সেকেন্ডের ব্যবধানে আমি জিতে গেছি। এটা হবে না, হবে না, 1 সেকেন্ড আমি তো আগে না, 1 সেকেন্ড 3 মিনিট 58 সেকেন্ডও শেষ করছে এবং 3 মিনিট 57 সেকেন্ডে আমি শেষ করছি, মানে 1 সেকেন্ডের ব্যবধানে জিতে গেলাম কিন্তু আমি। তো তোমার কেমন লাগতেছে এইভাবে করে চ্যালেঞ্জটা করে? যাই হোক, আমার অনেক ভালো লাগতেছে তুমি জিতছো, কারণ হার জিত এটা পরের কথা, অনেক ভালো লাগতেছে। তো আমার অনুভূতিটা হলো আসলে দর্শক যে আপনাদেরকে মূলত কি বলে এটাকে এন্টারটেইনমেন্ট দেওয়া, যাতে ভালো লাগে। তো আমরা কখনো এক হাতে এরকম চ্যালেঞ্জ করিনি। তো আপনি দেখতে পাচ্ছেন যে লাস্টে যে ডিমটা ছিল সেটা আমার ছিলতে অনেক বেশি ঝামেলা হয়েছে এবং অনেক বেশি কষ্ট হয়ে গেছে, কারণ আমি এটা বাড়ি মেরে একদম ফেটে গেছিল মাঝখান থেকে। তো ফেটে গেলে কিন্তু খোসাটা ছাড়াতে খুব বেশি ঝামেলা হয়। খোসাগুলো কিন্তু ডিম ছিলার পর মুখের ভিতরে চলে গেছে। সেটাও চলে গেছে, কিন্তু যেহেতু চ্যালেঞ্জ সেটাও চাবায় খেয়ে ফেলছি। তো দর্শক, আমার কাছে কিন্তু জিনিসটা খুবই ভালো লেগেছে এবং নতুন একটা চ্যালেঞ্জ মাথায় আসলো যে 1 হাত দিয়ে ডিম খাবো। তো খেতেও খুব ভালো লেগেছে এবং 1 সেকেন্ডের ব্যবধানে কিন্তু আমি জিতে গেছি। আপনাদের আপা করছে 3 মিনিট 57, সরি
আপনাদের 3 আপাতত মিনিট 58 সেকেন্ড। হ্যাঁ, আর আমার 3 মিনিট 57 সেকেন্ড, যেটা আমি পিছনে যে রিমাইন্ডার চেক করে দেখিয়েছি এবং আপনাদেরকে দেখিয়ে দেবো যে কত সময় লেগেছে। আর ভিউ স্ক্রিনে আপনারাই দেখতে পাবেন যে কত সময়টা লেগেছে। তো দর্শক, আমরা মূলত চাই যে এভাবে ইটিং চ্যালেঞ্জগুলো করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আপনারা কতটুকু স্যাটিসফাইড হন আমাদের ইটিং চ্যালেঞ্জ দেখে সেটা আমরা জানি না। সেটা জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কোনটা ভালো লাগলো, কোনটা না ভালো লাগলো। আরও যদি নতুনত্ব কিছু আপনাদের মাথায় আইডিয়া থাকে যে ভাইয়া বাবু এই ধরনের চ্যালেঞ্জগুলো করেন, তো সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ আপনারা যদি না জানান আমরা কিন্তু জানতে পারবো না। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি রিয়া হাসান চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অন করে দিবেন, যাতে করে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাই।